কত হাই কোয়ালিটি একটা ডিপ ফ্রিজ দেখেন। ওকে, ঠিক আছে, এটাতে কিন্তু ঠান্ডাটা খুব দ্রুত হয়ে যাবে। ভেতরে আবার ড্রেন লাইন দেওয়া আছে, পানি জমে গেলে আপনারা এটা জাস্ট খুলে দিলে কিন্তু পানিগুলো চলে যাবে। নিচে চাকা আছে, চাকা আছে, দেখাই দিচ্ছি। তার মানে আপনার যদি এক রুম থেকে অন্য এই রুম থেকে আপনি আরেক রুমে মুভ করতে পারবেন। ওয়াও, মানে ডিপ ফ্রিজ কিনলে প্রেসার কুকার অথবা ব্লেন্ডার আপনারা গিফট পাচ্ছেন। এটাতে আপনি এটার ভিতরে আপনি জুস লাসি করতে পারবেন, এটাতে মাংস কিমা আদা রসুন পেঁয়াজ টেস্ট করতে পারবেন, চালু গুঁড়া করতে পারবেন, সবই কিন্তু করতে পারবেন। 5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট। হ্যাঁ, 5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট কোম্পানির তরফ থেকে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, ডিপ ফ্রিজ কিনলে কিন্তু ধামাকা অফার চলছে ডিএন স্টোরে। তো আমরা আজকে ডিপ ফ্রিজ দেখাবো, যেহেতু সামনে কুরবানির ঈদ উপলক্ষে নোভা ব্র্যান্ডের 157 লিটারের খুব চমৎকার একটা ডিপ ফ্রিজ দেখাবো। তো ডিপ ফ্রিজ কিনলে কি কি অফার রয়েছে বিস্তারিত আমরা জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে রমজান ভাই। রমজান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো। ভাই, কুরবানির ঈদ উপলক্ষে বলছিলেন যে ডিপ ফ্রিজে অফার চলছে আপনাদের। আচ্ছা, কি কি অফার রয়েছে? মাত্র 7 দিনের জন্য অফারটা দিব। 7 দিনের জন্য? মাত্র 7 দিনের জন্য আমরা অফারটা দিব। দেখেন, আচ্ছা, আমরা একটা ডিপ ফ্রিজ দেখাচ্ছি, দেখেন কত হাই কোয়ালিটি একটা ডিপ ফ্রিজ দেখেন। ওকে, ঠিক আছে, এটাতে কিন্তু ঠান্ডাটা খুব দ্রুত হয়ে যাবে। দেখেন, আচ্ছা, উপরে গ্লাস আছে, উপরে গ্লাস আছে, এবং আপনার ফয়েল থাকার কারণে আপনার ভিতরে ফয়েল পেপার লংজিভিটিটা বেশি হয়ে গেল। এবং দেখেন এখানে আপনি আলাদা খাবার রাখতে পারবেন, আলাদা আরেকটা বাস্কেট দেওয়া আছে। দেখেন বাস্কেটটা ঠান্ডা হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা জাস্ট ফ্রিজটা কিন্তু চালিয়ে রেখেছি। খুবই চমৎকার। এটা ক্যাপাসিটি হচ্ছে ভাই বলছিলেন 157 লিটার। 57 লিটার, 157 লিটার। ওকে, আপনারা চাইলে কিন্তু উপরের যে গ্লাসগুলো আছে এগুলো কিন্তু খুলতে পারবেন। দেখেন, আচ্ছা, এগুলো কিন্তু এই যে খুলেও আপনারা রাখতে পারবেন। দেখেন, আচ্ছা, এখানে ড্রেন লাইনের জন্য আপনি আলাদা লাইন দেওয়া আছে। দেখেন, ভেতরে আবার ড্রেন লাইন দেওয়া আছে, পানি জমে গেলে আপনারা এটা জাস্ট খুলে দিলে কিন্তু পানিগুলো চলে যাবে। আর আমি আরেকটা কথা বলে দিই, আপনি যে কোনো ডিপ ফ্রিজ, আপনি যে কোনো ডিপ ফ্রিজ বাংলাদেশ থেকে যে কোনো ডিপ ফ্রিজ কেন, সারা পৃথিবীতে ওয়ার্ল্ড থেকে যে কোনো ডিপ ফ্রিজ কিনেন না কেন, আপনি এই সাইডে কিন্তু ঠান্ডাটা বেশি হবে, যে কোনো সাইডে। আচ্ছা আচ্ছা, যেমন যে কোনো সাইডে ঠান্ডাটা বেশি, মানে সাইডে ঠান্ডাটা একটু বেশি বেশি হয়। তখন কি করতে হবে, আপনি যে জিনিসগুলো মাঝখানে আছে প্রথম অবস্থায়, তখন কিন্তু আপনি করবেন কি, এই যে মানে এই পাশে জিনিসগুলো এই পাশে নিয়ে আসবেন, মাঝখানে জিনিসগুলো আবার সাইডে নেবেন। আধা ঘন্টা 1 ঘন্টা পরে এটা করলে আপনার ফ্রি ভিতরে যে খাবারগুলো থাকে, যেমন আমি একটা অভিজ্ঞতা থেকে বলি, আমি যখন ডিপ ফ্রিজ প্রথম কিনছিলাম তখন দেখি কি আমার মাঝখানের যে মাংসগুলো ছিল নরম হয়ে গেছিল। তো আমি তখন ডিপ ফ্রিজ যে কোম্পানি, ওনাকে ফোন দিলাম যে ভাই ঘটনা কি, এরকম কেন হলো? তখন বলছে ভাই, প্রথম অবস্থায় যখন আপনি ডিপ ফ্রিজটা ইউজ করবেন তখন আপনার একটু আপ ডাউন করে নিতে হবে, বাট এটা অ্যাডজাস্ট হয়ে গেলে 2-3 দিন পরে আর কিন্তু একদিনেই আপনার প্রথম দিনেই আপনি 1-1.5 ঘন্টা করলে এটা হয়ে যায়, আর সমস্যা হয় না। আচ্ছা আচ্ছা, তো এই আর কি ডিপ ফ্রিজটা। তো আমরা দেখেন আজকে নোভা কোম্পানি থেকে কিন্তু একটা ধামাকা অফার নিয়ে আসছি। কালার কি দুটোই ভাই? কালার এই দুটোই দেখেন। আচ্ছা আচ্ছা, আপনার একটা কালার ব্লু কালার এবং একটা রেড কালার, অনেক সুন্দর। বিশেষ করে আমাদের বিদেশি ভাই ব্রাদাররা আমাদের কাছে হিউজ প্রোডাক্ট কিনেন, অনেক প্রোডাক্ট কিনেন, তাদের জন্য কিন্তু আজকে আমার এই অফার। আচ্ছা আচ্ছা, এই অফারের কারণে হয়তো বাংলাদেশের মানুষ আমরা যারা আছে সবাই এই অফার আওতায় চলে আসছে অলরেডি। আচ্ছা আচ্ছা, আমাদের এটা হলো আপনার কোম্পানির তরফ থেকে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, 10 বছরের এটা হচ্ছে গ্যারান্টি আছে। আপনারা যারা নোভা সম্পর্কে জানেন, নোভা অলরেডি ভাই বলছিলেন কত বছর থেকে ব্যবসা করে আসে? এটা বাংলাদেশে প্রায় 1957 সাল থেকে আছে। 57 সাল থেকে আছে। তো নোভা কোম্পানির খুব চমৎকার আমরা হচ্ছে ডিপ ফ্রিজটা দেখাচ্ছি। ডিপ ফ্রিজ যারা নিতে চান সারা বাংলাদেশে কি ভাই আপনারা ডেলিভারি দেন? সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই। আর আমাদের এই ডিপ ফ্রিজে কিন্তু দেখেন চাকা কিন্তু লাগানো আছে, নিচে চাকা আছে, দেখাই দিচ্ছি। তার মানে আপনার যদি এক রুম থেকে অন্য এই রুম থেকে আপনি আরেক রুমে মুভ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, খুব ইজিলি ডিপ ফ্রিজের চাকা কিন্তু দেখেন, খুবই ইজিলি কিন্তু আপনারা মুভ করতে পারবেন। দেখেন, আপনি সব জায়গায় মুভ করতে পারবেন, ঠিক ইজি, খুবই চমৎকার ভাই। এখন অফার প্রাইসে এটা আপনারা কত করে দিচ্ছেন? এখন আমাদের এটা বর্তমান মূল্য হলো 31,500 টাকা। 31,500 টাকা। আমরা 7 দিনের অফার দিচ্ছি। রেগুলার যে প্রাইস আছে সেই প্রাইস কিন্তু সবসময় থাকবে, তবে বাংলাদেশ এই অফার আর কখনোই আসবে না। আজকে যে অফারটা আমরা দিব অতএব আপনারা এই ফ্রিজ কিন্তু যদি আপনার কমও যায়, আপনার 20-30 বছর কিন্তু অনায়াসে ইউজ করা যাবে। তার মানে এই ফ্রিজের এখন বর্তমানে আমরা মূল্য দিচ্ছি মাত্র 26,500। 26,500 মানে ক্যাশ ডিসকাউন্ট 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট চলছে। 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট। এটাই কিন্তু শেষ না, আরো আছে। যারা এই ফ্রিজটা অর্ডার করার সাথে সাথে আপনি কিন্তু আমাদের এখানে তরফ থেকে একটা ইলেকট্রিক প্রেসার কুকার পেয়ে যাবেন। ওয়াও, মানে ডিপ ফ্রিজ কিনলে ইলেকট্রিক প্রেসার কুকার আপনারা গিফট পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং যদি কেউ আপনাদের এই ইলেকট্রিক প্রেসার কুকারটা না লাগে, এই ইলেকট্রিক প্রেসার কুকারে কি সুবিধা আছে বলে দিচ্ছি। এটা কিন্তু আপনার 8 মিনিটে ভাত রান্না করে দিবে। 8 মিনিটে ভাত রান্না করতে পারবেন। 15 মিনিটে আপনার তরকারি রান্না করে দিবে। 15 মিনিটে আপনার তরকারি রান্না করতে পারবেন, ঠিক আছে। আর এটার কিন্তু ফুল 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আচ্ছা, 1 বছরের প্রেসার কুকারেরও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা। আর যদি কেউ দেখে যে আমার ইলেকট্রিক প্রেসার কুকারটা প্রয়োজন নাই ভাই, আমার কুরবানির সময় আমার একটা ব্লেন্ডার দরকার আছে, আদা রসুন পেঁয়াজ টেস্ট আপনি ভাঙবেন, সেই ক্ষেত্রে যদি আপনি প্রেসার কুকার না নেন তাহলে আপনারা তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এত সুন্দর একটা নোভা কোম্পানির তরফ থেকে আপনি একটা ইলেকট্রিক ব্লেন্ডার পেয়ে যাবেন। আচ্ছা, ব্লেন্ডারটা 900 ওয়াট। 900 ওয়াটের
ঠিক আছে 900 ওয়াটের দেখেন আপনি এখানে দেওয়াই আছে 900 ওয়াটের। আচ্ছা আচ্ছা 900 ওয়াটের খুব চমৎকার একটা ব্লেন্ডার। আপনার হয় প্রেসার কুকার না হয় ব্লেন্ডার আপনারা নিতে পারবেন, যার যেটা আসলে প্রয়োজন, যার যেটা প্রয়োজন আছে। ঠিক আছে আচ্ছা আচ্ছা এটা কিন্তু 3 in 1 ব্লেন্ডার। এটাতে আপনি এটার ভিতরে আপনি জুস লাসি করতে পারবেন, এটাতে মাংস কিমা আদা রসুন পেঁয়াজ টেস্ট করতে পারবেন, চালের গুঁড়া করতে পারবেন, সবই কিন্তু করতে পারবেন। আচ্ছা আচ্ছা সবকিছুই করা যাবে। জি সবকিছু করা যাবে। মানে আপনার ফ্রিজের এখন অফার প্রাইস থাকবে 26,500। ফ্রিজ কিনলে আপনারা কিন্তু প্রেসার কুকার অথবা ব্লেন্ডার যে যেটা নিতে চায় এটা পেয়ে যাবেন। এটা কি সারা বাংলাদেশে আপনারা? সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে দিব, ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। আচ্ছা মানে যে এরিয়ায় নেবেন ডেলিভারিটা ডেলিভারি দিতে হবে। তো অনেক তো বলে ফ্রিজ তো বড় জিনিস, ধরেন ঢাকার বাইরে নিতে গেলে এটাতে ডেলিভারি খরচ কেমন আসবে? 300 থেকে 400 টাকা আসতে পারে। 300 থেকে 400 টাকা। আচ্ছা আচ্ছা ওকে। যেহেতু এটা হচ্ছে 157 লিটারের এবং এগুলোর ওয়ারেন্টি কার্ড তো মানে সাথেই দেওয়া আছে। অবশ্যই সাথে ওয়ারেন্টি কার্ডটা দেওয়া আছে, আমরা কার্ডটা আমরা দেখাই দিচ্ছি আপনাদের। আচ্ছা নোভা থেকে ওয়ারেন্টি কার্ডটা আছে, নোভা থেকে ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবেন, আমরা দেখাই দিচ্ছি। সবগুলোর সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। ওকে এই ভিতরে এই যে ওয়ারেন্টি কার্ড সবগুলোর সাথে দেওয়া আছে। তারপর আমরা একটু দেখেন ওয়ারেন্টি কার্ডের সাথে সাথে কি পাবেন, দেখেন এখানে সার্ভিসটা কি কি পাবেন কোম্পানির তরফ থেকে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। এখানে কিন্তু এই যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, কম্প্রেসর 10 ইয়ার্স, দেখা যাচ্ছে গ্যারান্টি, আফটার সেল সার্ভিস থাকবে 5 ইয়ার্স, গ্যাস সার্ভিস থাকবে 1 বছর, স্পেয়ার পার্টস 1 বছর। এখানে ডিটেইলস দেওয়া আছে, সাথে কিন্তু চাবিটাও দিয়ে দেব। আচ্ছা সাথে কিন্তু ডিফের খুব চমৎকার একটা চাবিও আছে, এটাও পেয়ে যাবেন। এটাও আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে এখন প্রাইসটা রাখবেন হচ্ছে মাত্র 26,500। 26,500 টাকায় চমৎকার ডিপ ফ্রিজ গুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন। যারা আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আপনার আমাদের বিশ্বাস বিল্ডার্সে ঢাকা নিউ মার্কেট ঢুকলেই আপনার 1 নম্বর এবং 2 নম্বর শপটা আমাদের। তাছাড়া আমাদের আরেকটা শপ আছে 21, 22, 23। আচ্ছা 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 তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন ডিএন স্টোরে, এসে দেখে শুনে। এই অফারটা কিন্তু আসলে সীমিত সময়ের জন্য, 7 দিনের জন্য। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে ডিপ ফ্রিজ গুলো কালেক্ট করতে পারেন।